হ্যালো ভিউয়ার্স, আবার একটা মেডিসিন সম্পর্কে কিছু তথ্য দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। তো আজকে কফ সিরাপ নিয়ে আলোচনা করব। যে সিরাপটির নাম হচ্ছে ভিস্কোডাইন, সুগার ফ্রি। এই কফ সিরাপটি ওখাট ম্যানুফ্যাকচার, একটা ভালো কোম্পানি। এই কোম্পানির বেস্ট প্রোডাক্ট ভিস্কোডাইন কফ সিরাপ, সুগার ফ্রি। এবং এই সিরাপটি এমআরপি হচ্ছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, 98 রুপিস, 98 টাকা। এবং সিরাপটির ম্যানুফ্যাকচারিং ডেট ডিসেম্বর 19 থেকে এক্সপায়ারি ডেট নভেম্বর 21, অনেক দিনই সময় আছে। এই সিরাপটির কম্বিনেশনে অ্যামব্রক্সিল, টার্বোটাইন, মেন্থল এটসেট্রা দেওয়া আছে। সো ভিউয়ার্স, এই সিরাপটি কাশি, খুসখুসে কাশি বা শুকনো কাশি এ ধরনের ক্ষেত্রে খুবই উপকারী একটি সিরাপ। এবং সিরাপের টেস্ট খুব সুন্দর। সিরাপটি বাচ্চাদের খুব উপযোগী টেস্টের ক্ষেত্রে, কারণ বাচ্চারা অনেক সময় ওষুধ খেতে চায় না। তো সেক্ষেত্রে এই ভিস্কোডাইন সিরাপটি টেস্টের দিক থেকে খুব ভালো, যা বাচ্চারা খেতে পছন্দ করবে। এবং এই সিরাপটি খুবই সুন্দর কাজ করে কাশির ক্ষেত্রে। বাচ্চাদের কফ জনিত কারণে যদি কারো কাশি বা সর্দি কাশি ইত্যাদি হয়ে থাকে, সেক্ষেত্রে গলায় কোনো ইনফেকশন হয়ে থাকলে এই ভিস্কোডাইন সিরাপ খুব উপযোগী। তো ভিউয়ার্স, এই সিরাপটি আপনারা আপনাদের এলাকার যে কোনো মেডিসিন শপে গেলে এই সিরাপের নাম বললে এই সিরাপটি পেয়ে যাবেন। ভিস্কোডাইন একটি পপুলার ব্র্যান্ড। সো শুধু খেয়াল রাখবেন সিরাপটি যাতে পরিমাণ মতো ইউজ করা হয়। বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারদের পরামর্শ নিয়ে তবেই তাকে সেই মোতাবেক ডোজ দেবেন। এবং ওষুধটি সেবন করার আগে অবশ্যই একবার ডাক্তারদের পরামর্শ নেবেন। এবং ঔষধ কেনার আগে এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন। অনেক সময় ঔষধ এক্সপায়ার হয়ে যায়, খেয়াল থাকে না। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন, যাতে ঔষধের এক্সপায়ারি ডেটটা একটু লং টাইম থাকে। সিরাপটি 98 টাকায় আপনি 100 ml সিরাপ পেয়ে যাবেন। ভিস্কোডাইন সিরাপ দেখতে পাচ্ছেন স্ক্রিনে সিরাপটি, সিরাপের বোতলটিও দেখতে পাচ্ছেন। সর্দি কাশির ক্ষেত্রে খুবই উপযোগী। কাশি, গলা খুসখুস করা, ইনফেকশন প্রভৃতি এর উপরে খুব ইউজেবল। এতে টার্বোটাইন ইউজ করা হয়েছে। সো এর পরিমাণটা একটু যখন ইউজ করবেন তো ডাক্তারের সঙ্গে পরামর্শ নিয়ে ইউজ করবেন। যদি আমার এই চ্যানেলে নূতন ভিউ থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব, শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে ভিডিওটি অনেকেই দেখতে পায়। ধন্যবাদ।